আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের সিংহও কোনো কিছু করতে পারে না? চলুন দেখে আসি এমন তিনটি প্রাণী যাদের চামড়া বুলেট প্রুফ হয়ে থাকে। তো গাইস, প্রথমেই রয়েছে আর্মাডিলো। এরা এমন এক ধরনের প্রাণী যাদের চামড়া বুলেট প্রুফ হয়ে থাকে। কোনো আতঙ্কের আভাস পেলে এই প্রাণীগুলো গুলবলের মতো নিজেদের গুটিয়ে নেয়, যার কারণে শিকারী প্রাণীগুলো ধোঁকা খেয়ে যায়। তো গাইস, তারপর রয়েছে প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিনের বাইরের খোলস এতটাই শক্ত যে এগুলো ভাঙার চক্করে একটি সিংহের দাঁত পর্যন্ত ভেঙে যায়। তবে কিছু কিছু মানুষ পেঙ্গুলিন প্রচুর পরিমাণে শিকার করছে, যার কারণে পেঙ্গুলিন এখন বিলুপ্তির পথে। সো গাইস, তারপর রয়েছে পরকিউপাইন। এটি এমন একটি প্রাণী যাকে শিকার করার আগে প্রতিটি শিকারী প্রাণী একবার হলেও ভেবে নেয়, কেননা এই প্রাণীটির সম্পূর্ণ শরীরে লম্বা লম্বা কাঁটায় ভর্তি। যদি কোনো শিকারী প্রাণী এদের আক্রমণ করতে আসে তবে এই কাঁটাগুলো তাদের শরীরে ইনজেক্ট করে দেয়। তো গাইস, এমন ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।